হ্যালো অল ফ্রেন্ডস, হাউ আর ইউ? আই এম এসকেসিয়াম। আপনাদের সামনে আবারও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাসটি হচ্ছে ইংলিশ বানান শেখার কিছু টেকনিক্স। আমরা অন্যান্য ক্লাসে আরও টেকনিক দিয়েছি, ধারাবাহিকভাবে এটা আর একটা নতুন টেকনিক। তো যাই হোক, আমরা হোয়াইট বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি। সো টেকনিক কি, এখানে ভাওয়েলের লং সাউন্ড কীরকম হয় সেই ব্যাপারে। সো আমরা দেখতে পাচ্ছি যে এ সমান এ এবং ই সমান দীর্ঘ ই এবং আই সমান আই এবং অ সমান কি অ এবং ইউ সমান কি ইউ। সো এগুলি হচ্ছে বাংলা প্রনাউন্সিয়েশন, অর্থাৎ বাংলা কী ধরনের আলফাবেট বাইর হয় সেগুলি লেখা এখানে। সো এইভাবে, অর্থাৎ দ্যাটস দ্য ওয়ে আমাদের কী ধরনের লং সাউন্ডটা তৈরি হবে তা আমরা আজকে দেখতে পাবো। আমি গত ক্লাসে আপনাদেরকে দেখিয়েছিলাম এল দিয়ে কীভাবে উচ্চারিত হয়, এল দিয়ে কীভাবে লং সাউন্ড তৈরি হয়। আজকে আপনাদেরকে দেখাবো আর দিয়ে কীভাবে লং সাউন্ড তৈরি হয়। সো আমরা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে দেখতে পাচ্ছি, মিনস হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখতে পাচ্ছি যে ভি আর এ মানি যদি থাকে তাহলে আমাদের কী ধরনের উচ্চারণটা, কীরকম উচ্চারণটা হতে পারে, প্রনাউন্সিয়েশনটি কীরকম হতে পারে। সো ভ্রে হবে। আমাদের যদি থাকে ভি আর ই তাহলে কি হবে, ভ্রি হবে। সো আমাদের বি আর আই থাকলে ব্রাই হবে, বি আর ও থাকলে ভ্রু হবে, বি আর ইউ থাকলে ভ্রিউ হবে। সো যারা নতুন তাদের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটা। সো আপনারা এইভাবেই, আমি যেভাবে সাজিয়েছি ঠিক সেভাবেই আপনাদের খাতায় সাজাবেন, সাজিয়ে এইভাবেই আপনারা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সো আমি যদি কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, এটা ভি দিয়ে হয়েছে, কিন্তু অন্যান্য আলফাবেট দিয়ে কীভাবে সেই লং সাউন্ডটা তৈরি হবে। সো আমরা সেটা যদি দেখাতে যাই, তাহলে আমি যদি প্রথমে একটা শব্দ নিই, আলফাবেট নিই, যেমন খে খে খে, এই খে দিয়ে আমি দেখাবো আপনাদেরকে একটা প্র্যাকটিস যে কী ধরনের প্রনাউন্সিয়েশন হয় লং সাউন্ডের ক্ষেত্রে ভাওয়েলের। সো আমরা যদি এখানে আর দিয়ে এ দিই, ওকে ফাইন, আমি দিয়ে দিয়েছি অলরেডি। সো এটার কী ধরনের প্রনাউন্সিয়েশনটা হবে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে কে আর এ, যেহেতু আমি একটু আগে আপনাদেরকে শিখিয়েছি যে ভি আর এ যদি থাকে তাহলে আমরা লিখবো ব্রে, অর্থাৎ সে প্রনাউন্সিয়েশনটা আমরা করব কি ব্রে। আর যদি কোনো জায়গায় থাকে কে আর এ তাহলে কি হবে, সেম আকারে হবে, বাট অক্ষরটা চেঞ্জ হবে। এখানে অক্ষর রয়েছে কি, এখানে অক্ষর রয়েছে কে, এখানে অক্ষর রয়েছে ভি, এর জন্য হচ্ছে বিটায় উচ্চারিত হয়েই কিন্তু ব্রে হয়েছে। এখানে কে আছে, সো আমরা এখানে খেটা উচ্চারিত হয়ে বাকি সব ঠিক থাকবে, শুধু এখানে ক হবে, তাহলে কি হবে ক্রে, অর্থাৎ ব্রে ক্রে। এখানে হচ্ছে ভ্রি, এখানে হচ্ছে ক্রি, এখানে হচ্ছে ব্রাই, এখানে হবে ক্রাই, এখানে হবে ব্রু, এখানে হচ্ছে ব্রু, এখানে হবে ক্রু, এখানে হচ্ছে ভ্রিউ, এখানে হচ্ছে কি ভ্রিউ, এখানে হবে ক্রিউ। সো ভেরি ইজি। তাহলে আমরা আরও একটা নতুন আলফাবেট দিয়ে প্র্যাকটিস করে দেখি কীরকম হয়। আমরা নতুন আরেকটা যদি নিই, পি নিলাম। পি দিয়ে কি ধরনের হতে পারে, পি আর এ হবে, ওকে। সো এই যে পি দিয়ে আমরা ডিফারেন্স আরেকটি প্র্যাকটিসের জন্য তৈরি করলাম। সো সেটা কিভাবে হবে দেখি। এটা আমাদের উপরের অর্থাৎ মিডিলের যে ওয়ার্ডটা লং সাউন্ডের, সো সেটার ক্ষেত্রে কী ধরনের প্রনাউন্সিয়েশন হচ্ছে ক্রে, এখানে হচ্ছে ক্রে, তাহলে এটাকে তারপরে ফ্রে। সো যেহেতু পি আছে, পিটাকে উচ্চারিত করলেই শুধু পিটা যদি এখানে বসে পি নিচে, সো তাহলে কি হবে ফ্রে, রফলাটা হবে যাবে প্রে হয়ে যাবে। সো এটা ফ্রে, এটা ব্রে, এটা হচ্ছে ক্রে, এটা হচ্ছে ফ্রে। সো এইখানে যদি চলে আসি তাহলে সেখানে দেখতে পাচ্ছি উপরেরটা হয়েছে কি ভ্রি, সো এটা হবে ক্রি আর এটা হবে কি ফ্রি। ভেরি ইজি। এখানে যদি চলে আসি আমরা দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে ভ্রাই, এখানে হবে ক্রাই, এবং ই 3 নাম্বার যেটা আমরা বর্তমান প্র্যাকটিস করছি সেটা হবে কি ফ্রাই। ভেরি ইজি। দেন এর পরবর্তীতে যদি আমরা দেখি, এখানে উপরে হয়েছিল ভ্রু, এখানে হচ্ছে ক্রু, এখানে হয়েছে কি ফ্রু। আমরা যদি এইখানে দেখি আমাদের এই প্রনাউন্সিয়েশনটা কি ধরনের এসে দাঁড়ায়। সো এখানে হচ্ছে ভ্রিউ ক্রিউ, এটা হবে কি ফ্রিউ। তাহলে আমরা ভেরি ইজি বুঝতে পেরেছি। আমরা আরও একটি আলফাবেট চুজ করে দেখি কি ধরনের হয়, কারণ বিভিন্ন রিডিং পড়ার সময় বিভিন্ন ধরনের ওয়ার্ড চলে আসবে, এক ধরনের ওয়ার্ড আসবে না। সেজন্য আমি আপনাদেরকে 5-6টা কমপক্ষে আলফাবেট দিয়ে প্র্যাকটিস করাচ্ছি। সো আমি যদি আবার চলে আসি, আমি অন্য আর একটা ওয়ার্ড নিই। সো সেটা কীরকম হতে পারে, যদি ডি নিই,
ওকে, সো ডি দিয়ে কীভাবে উচ্চারিত হবে সে বিষয়টা আমরা একটু ক্লিয়ার করি। ডি দিয়ে যখন আমরা ডি থাকবে তখন ডি আর এ হবে ড্রে, ড্রে, ড্রি, ড্রে, ড্রি, ড্রাই, ব্রু, ব্রিউ, সরি এখানে আমি ডটা ড্রিউ, এইটা হবে কি ড্রু আর এটা হবে কি ড্রিউ। তাহলে ভেরি ইজি, ড্রিউ, ড্রু, ড্রিউ, ড্রু, ড্রাই, আর এটা হবে কি আপনার ভ্রি, আর এটা হবে ভ্রে, সরি ড্রে। সো ডি দিয়ে যখন উচ্চারিত করবো আমরা ড্রে হবে, এটা হবে কি ড্রি, এটা হবে ড্রাই। সো দ্যাটস দ্য আমরা প্র্যাকটিস করবো। আমি আরেকটা লাস্ট ওয়ান আলফাবেট চুজ করব, সেটা দিয়ে লাস্ট ওয়ান আমাদের প্র্যাকটিস। তো সেটা কি ধরনের আলফাবেট নিতে পারি আমরা দেখি চুজ করে। সো ডি, আমরা যদি এল নিই, এল, বা আমরা যদি এরকম নিই, বির আরও একটা অক্ষর আছে, আমরা সি যদি নিই, লাস্ট ওয়ান, সি। আচ্ছা, তার সাথে আমরা দিলাম ই দিলাম, তারপর হচ্ছে আই, তারপর হচ্ছে কি ও, এবং তারপর হচ্ছে ইউস। ও লাস্ট ওয়ান আমাদের প্র্যাকটিস। সো আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকবোর্ডের মাধ্যমে অলরেডি সি আর এস যদি থাকে তাহলে আমরা কিন্তু তার মতন উচ্চারিত করতে গেলে সি বাংলা অক্ষরটা আমাকে জেনে নিতে হবে ফার্স্ট অফ অল। সো সি বাংলা অক্ষর হচ্ছে ক অর্থাৎ সেখানে চলে আসবে কি ক্রে, সেম খের মতন, কিন্তু একটু খেয়াল করলেই হবে। সি আর ই যদি থাকে তাহলে আমরা এখানে বলছি ভ্রি। ফার্স্ট অফ অল আমরা যেটা শিখেছি ফার্স্ট আমাদের টার্গেট যেটাকে আপনাকে চুজ করে পরবর্তীতে কাজগুলি চালিয়ে যেতে হবে সেটা হচ্ছে ক্রে, এবং এখানে যদি আমরা চলে আসি তাহলে হবে ক্রাই, এখানে হবে ক্রু, এখানে হবে ক্রিম। সো আমরা কিন্তু এভাবে ঠিক যেভাবে এই হোয়াইট বোর্ডের মাধ্যমে লেখা আছে ভাওয়েল অ্যান্ড অন্যান্য লং সাউন্ডের যে অক্ষরগুলি, ঠিক সেভাবে আপনার খাতায় আপনি এভাবে রোল করে এই প্র্যাকটিসগুলি সাজাবেন। সাজিয়ে আপনি প্র্যাকটিস করবেন কিভাবে, যে প্রথমে ব্রে, ক্রে, ফ্রে, ড্রে, ক্রে। সো ভ্রি, ভ্রি, ক্রি, ফ্রে, ড্রি, ক্রি, ক্রি হবে, ঠিক আছে। এখানে হবে কি যে এখানে ব্রাই, সো ব্রাই, ক্রাই, ফ্রাই, ড্রাই, ক্রাই। এখানে হবে ব্রু, ক্রু, ফ্রু, ড্রু, ক্রু, এবং এটা হবে লাস্ট ওয়ান যেটা প্র্যাকটিসটা, সেটা আমরা এখান থেকে প্র্যাকটিস করব, যে ভ্রিউ, ক্রিউ, ফ্রিউ, ড্রিউ, ক্রিউ। সো এইভাবে আমি যেভাবে লিখেছি আপনি বাকি আলফাবেটগুলি দিয়েও ঠিক এভাবে আপনার খাতায় রোল করে লিখবেন। লিখে আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন। আর একটা কথা বলবেন না যে প্র্যাকটিস মেক এ ম্যান পারফেক্ট। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, আপনি যদি রিডিংয়ে দুর্বল থাকেন, বানান করতে আপনার সমস্যা হয়, তাহলে কিন্তু এইভাবেই আপনি নিয়মিত ক্লাসগুলি দেখবেন। আরও আমাদের ডেসক্রিপশনে থাকবে অন্যান্য যে বিষয়গুলো নিয়ে ক্লাস দিয়েছি, যে রিডিং করার জন্য কিছু কৌশল, সেগুলি কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর অবশ্যই যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য থাকছে অসংখ্য ধন্যবাদ। আরও এই ধরনের রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি আজকে সিয়াম, আল্লাহ হাফেজ।